सर्वमंगल मांगल्ये शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यंबिके गौरी नारायणी नमस्तुते। আজ আমরা রবীন্দ্রনাথ ঘোষ বাচিক সংসদের পক্ষ থেকে বিশ্বকবিকে স্মরণ করব তারই লেখা কথা ও কবিতা শুধু অকারণ পুলকে। গ্রন্থনায় বেবি। শুধু পুলকে ক্ষণিকের গান গাড়ি আছি প্রাণ ক্ষণিক দিনের আলোকে। যারা আসে যায় হাসি আর যায় পশ্চাতে যারা ফিরে না থাকার নেচে ছুটে ধার কথা না শুধায় ফুটে আর ফুটে পলকে। তাহাদেরই গান দাঁড়িয়ে আছি প্রাণ ক্ষণিক দিনের। এই জীবন জানা যায় একবার মহোৎসবে রবীন্দ্রনাথ অনেকগুলি গান তৈরি করেছিলেন। মহর্ষি দেবেন্দ্রনাথ তখন চতুরাই ছিলেন। সেখানে রবীন্দ্রনাথ ও জ্যোতিদাদার ডাক পড়েছিল গান গাইতে। হারমোনিয়ামে জ্যোতিদাদাকে বসিয়ে কবিকে তিনি নতুন সব কটি গান একে একে গাইতে বলেন। কোনো কোনো গান দুবারও গাইতে হয়েছিল তার। গান গাওয়া শেষ হলে তিনি বলেন, দেশের রাজা যদি দেশের ভাষা জানিত ও সাহিত্যে আরো খুঁজিত তবে কবিকে তো তাহারা পুরস্কার দিত। রাজার দিক থেকে যখন তাহার কোনো সম্ভাবনা নাই তখন আমাকেই সে কাজ করতে হইবে। এই বলে তিনি একখানি 500 টাকার চেক কবির হাতে দিয়েছিলেন। সুন্দর, তুমি এসেছিলে আজ প্রাতে করুণ বরণ পারিজাত লয়ে হাতে। পথে ছিল না পথে একা চলে গেলে তোমার সোনার রথে। বাড়িতে খাবিয়া মুখ বাতায়ন পানে চেয়েছিলে তব করুণ নয়ন পাতে। সুন্দর, তুমি এসেছিলে আজ প্রাতে সকল আমার করেছিল কোন গণকে। ঘরের আধার কেটেছিল কি আলোরে। ধুলায় লুটানো নীরব আমার বিনা বেজে উঠেছিল অনাহত কিয়া। কত গান ভেবেছিল উঠে উঠে আরস তেরিয়া পথে বাকি রই। উঠিল যখন তখন গিয়েছ চলে দেখা বুঝি আর হলো না তোমার পথে। সুন্দর, তুমি এসেছিলে আজ প্রাতে। তিনি সুন্দরের সাধনা করেছেন আজীবন, আর সেই সুন্দরের আহ্বানকারী কানে নিয়ে পথ চলেছেন চিরকাল। ওগো হাসিওয়ালা বাজাও তোমার বাঁশি, শুনি আমার নূতন নাম। এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছি, মনে আছে? রবীন্দ্রনাথ একান্ত ভাবেই রোমান্টিক কবি। তার কল্পনা বিলাসী মন তাকে নিয়ে গেছে দূর থেকে আরো দূরে। সীমার মাঝে ঘটেছে অসীম প্রকাশ। প্রেমের জন্য তুলো দেখে প্রয়োজন হয়নি। তুলো দেখো প্রেমের আকর্ষণ দূর হতে সময় লাগে না, কিন্তু কল্পনার প্রেম দীর্ঘস্থায়ী হয় এবং তা অনন্ত সাধন দেখা যায়। কাছে হরিহার বুকে লই প্রাণী, তাহার সৌন্দর্য লয়ে আনন্দের অন্য পরিবারে চাহিল দীর্ঘকাল। আখি তলে কারো পাশে কালিয়া অপরের হাসি নব করিতা চুম্বন। নয়নের বৃষ্টি নব নয়নে আঁকিয়া কোমল অবস্থানে করিয়া বসন রাখিব দিবস নিশি।
নাই নাই কিছু নাই, শুধু অন্বেষণ। নীলিমালোর চাই আকাশ থাকে না, কাছে গিয়ে রূপ কোথা ঘরে পড়া নিজে শুধু হাসি আনন্দ ঘরে ঘোরা। প্রভাতে মলিন মুখে ফিরে যায় দেবী, হৃদয় ঘন তবু ধরা যায়। দর্শন থেকে ঈশ্বরের মূল হিসাবে মানব সংসারকেই তিনি দেখেছেন। লৌকিক জীবনের মধ্যেই তার আরাধ্যকে খুঁজে পেলেন। তোমারই ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুক্ত হৃদয় গাঁথিয়াছে গীতভার। বহু রূপ ধরে পড়েছ গলায়, নিয়েছ সে উপহার। জনমে জনমে যুগে যুগে অনিবার। যখন শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা। অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে চিরস্মৃতিময়ী শুভ তারকার বেশে। দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালে হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা অতি প্রেমিকের মাঝে, বিরহ বিপুল নয়ন সরিলে বিরহ মধুর লাজে। পুরাতন প্রেম তরুতন সাজে, আজ সেই চির দিবসের প্রেম অবসান রহিয়াছে, রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি। সকল কানে সকল কবির গীতি। প্রকৃতির অপরূপ সৌন্দর্য যেন বর্ষায় প্রকাশিত হয় আরো বেশি করে। কবির প্রিয় ঋতু বর্ষা, আর এই বর্ষায় তো একান্ত অনুভূতি। এমন দিনে তারে বলা যায়, এমন ঘন ঘোর বরিশায়, এমন মেঘস্বরে বাদল ঝড় ঝড়ে, তপন দিন ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর, মৃত্যুর জল চারিধার। দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার। জগতে কেহ যেন নাহিয়া। সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব। কেবল আঁখি দিয়ে আঁখির সুধা দিয়ে হৃদয়ে দিয়ে হৃদি অনুভব। আধারে মিশে গেছে আর সব, বলিতে ব্যথিবে না নিজ কান, চমকে উঠিবে না নিজ প্রাণ। সে কথা আঁখি মেরে মিশিয়া যাবে ফিরে, বাদুর বাড়ি কার অবসান। সে কথা ছেয়ে দিবে যদি প্রাণ, তাহাতে জগতে প্রতিকার। নামিতে পারে যদি মনোভার, শ্রাবণের বিষণে সুরা গৃহ কোণে, কথা বলি যদি কাছে কার, তাহাতে আসি যাবে আছে পরে 12 মাস, উঠিবে কত কথা কত হাস। হাসিবে কত লোক কত না দুঃখ শোক, সে কথা কোন খালি পাবে নাশ। জগৎ চলে যাবে 12 মাস, দেখে আজি বকে বায়, বিজয়ী থেকে থেকে চমকায়।
যে কথায় জীবনে রটিয়া গেল মরি, সে কথা আজই যেন বলা যায়, এমন ভালো বলব। ঋতুর পরিবর্তন ঘটে, কিন্তু বাস্তবে মানুষ প্রকৃতি তাদের মতন করেই জীবন উপভোগ করে। হৃদয়ের সূত্র ভালোবাসা থেকে যায় এক দোতলা চোখে পড়ে পুকুরের একটি কণা। ভাদ্র মাসে কানায় কানায় জল, জলে গাছের গভীর ছায়া টলটল করছে সবুজ রেশমের আভায়। ধীরে ধীরে কলমি শাক আর ঝুলন্ত ঝাড়ু বাড়িতে সুপারি গাছ কটা মুখোমুখি দাঁড়িয়ে। এধারে ডাঙায় করবি সাদা রঙ, একটি শিউলি, দুটি অযত্নে রজনীগন্ধায় ফুল ধরেছে গরিবের মতো। বাঁখারি বাঁধা মেহেদির বেড়া, তারও ওপারে কলা, পেয়ারা, নারকেলের বাগান। আরো দূরে গাছপালার মধ্যে একটা কোনা বাড়ির ছাদ, উপর থেকে শাড়ি ঝুলছে, মাথায় ভিজে চাদর জড়ানো গা। ভোলা মোটা মানুষটি চিপ ফেলে বসে আছে বাঁধা ঘাটের কোল থাকে। ঘন্টার পর ঘন্টা যায় কেটে, বেলা পড়ে এলো, বৃষ্টি ধোয়া আকাশ, বিকেলের পৌর আলোয় গোলরাক্ষের ম্লানতা ধীরে ধীরে হাওয়া দিচ্ছে। টলমল করছে পুকুরের জল, ঝিলমিল করছে বাতাবির। যে দেখি আর মনে হয় এ যেন আর কোনো একটা দিনের আধুনিকের বেড়ার ফাঁক দিয়ে পানি আর কি ছবি এলো মনে। কষ্ট আর করুণ, স্নিগ্ধতার কণ্ঠ, মুগ্ধ সরল তার কালো চোখের দৃষ্টি, তার সাদা শাড়ি, রাঙা চওড়া হাত ঘিরে থেকে পড়েছে। সে আমিনাকে আসন বিছিয়ে দেয়, সে হাসি ধুলো মিষ্টি, সে আম পাখানের ছায়ায় ছায়ায় জল তখন বই থাকি তিনি লেজ দুলিয়ে বেড়ায় এগুলো তখন তার কাছে বিদায় নিয়ে চলে আসে। সে ভালো করে কিছুই বলতে পারে না, একটু থাকতে পথে যেই দাঁড়িয়ে থাকে চোখ ঝাপসা হয়ে আসে। তিনি আমাদের প্রাণের কবি, একান্ত ভাবেই আমাদের আপনার হয়েই থাকতে চেয়েছিলেন। আছেন। একদিন তরিখানা থেমেছিল এই খাতে লেগে, বসন্তের নতুন খাবার। তোমরা শুধায় ছিলে বলে ডাকি, পরিচয় বলো আছে নাকি, যাবে কোন খালে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধতে করিল টান, একা বসে গাপিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরু তলে তরুণ তরুণী খুলিল অশোক। মোর হাতে দিয়ে তারা কহিল কি আমাদেরই লোক। আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। পরে জোয়ারের বেলা সাঙ্গ হলো, সাঙ্গ হলো তরঙ্গের খেলা। কোকিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা সাত যেন মনে আনে। কনক চাকার দল পরে ঝুড়ে ভেসে যায় দূরে, ফাল্গুনের উৎসব রাখি নিমন্ত্রণ লিখন পাখির ছিন্ন অংশ তারা অর্থধারা। ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে। নূতন কালের নবদাত্রী ছেলে মেয়ে সুধাইতে দূর হতেছে, সন্ধ্যা তারার দিকে বহিয়া চলেছে তরণীকে। সীতারে বাঁধিলাম তার, বাঁধিলাম আর গান,
মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়। এই তো শেষ। জয়। কবিকে নাম জানাই, মহাদিগন্তের কবি, তোমাকে প্রণাম করি। সূচি স্নিগ্ধ আলোকের মাঝে তোমার সুরের মূর্ছনা শুনি বাজে। পৃথিবীর ধূলিকণা মাঝে তোমার চরণ চিহ্ন দেখি রাজে। এসো হে প্রাণের কবি, তোমার প্রণাম করি। তোমার কবিতা গানে মুখরিত প্রাণে দিক দিগন্তেরা আলিঙ্গন করে। প্রতিটি ক্ষণ কুসুমিত হয়ে ওঠে, দেশ কাল সীমারেখা তার ছড়িয়ে গিয়েছে কবে তার। তুমি সেই কবি, বিশ্ব ছেড়ে মহাবিশ্বের পথে, চরণ চিহ্ন যার গেছো একে। মহাদিগন্তের কবি, তোমাকে প্রণাম করি। মহাদিগন্তের কবি, তোমাকে প্রণাম করি। এসো হে প্রাণের কবি, তোমাকে প্রণাম করি। এসো হে প্রাণের কবি, তোমাকে প্রণাম করি। শেষ হলো আমাদের আজকের কবিতা কোলাজ, শুধু অকারণ পুলকে। পরিচালনা ও সংকলনে দেবীবালা, আর অংশগ্রহণে আমি সাথী সিনহা রায়, আমি নন্দিনী ধর, আমি পম্পা ঘোষ, আমি বন্দনা দাস, আমি সুজাতা দাস, বিশ্বাস।